আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আবারও আপনাদের মাঝে কিন্তু Yamaha R15 ভার্সন 3 BS6 মডেলের একটি ব্লু কালার রেসিং ব্লু বাইক নিয়ে হাজির হয়েছি। তো টোটালি আজকে ভিডিওর মাধ্যমে পুরো ভিডিও জুড়ে বাইকটি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব এবং বাইকটি কিন্তু পুরোটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর বাইকটি কত রেটে এবং কেমন কন্ডিশনে আছে এবং কেমন দাম হইলে আপনারা নিতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখন নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কেননা একটা বাইক কিন্তু যে কোনো একজনই নিতে পারবেন, কিন্তু পরবর্তী যেগুলো নিউ কালেকশন বাইকগুলো নিয়ে হাজির হইব ওগুলো বাইকের ভিডিও দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। সবসময় মতো আপনাদেরকে একটু বাইকটি সাইডের লুকসটি দেখা দিতেছি। তো পুরো বাইকটি কিন্তু একদম ফ্রেশ আছে এবং কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো মার খাওয়া দাগ স্পট এগুলো বাইক কিন্তু নেই। তো আমরা কিন্তু সচরাচর সবসময় ফ্রেশ কন্ডিশন এগুলো বাইকই উঠায় থাকি। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই বুঝবেন। এবং বাইকটি দেখেন পুরো লুকসটি কিন্তু একদম নতুন বরাবর আছে এবং বাইকটির মাঠগার্ডটিও দেখেন পুরোটাই ফ্রেশ পেয়ে যাবেন। এবং চাকার কন্ডিশনগুলো কিন্তু অনেক সুন্দর আছে। চাকার বিটটি দেখেন একদম নতুন বরাবর আছে, অনায়াসে আপনারা এখনও অনেক দিন কিন্তু এই চাকা নিয়ে নতুনের মতোই সার্ভিস পেয়ে যাবেন। এবং এবিএসটাও অনেক সুন্দর, এবিএস ডিস্ক ওভারঅল কিন্তু নিচের কন্ডিশন সব একদম ফ্রেশ পেয়ে যাইতেছে আপনারা। তো আপনাদেরকে একটু এই সাইড থেকেও বাইকটি সাইডের শেডটি দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন সাইডের শেড এবং স্টিকার পুরোটাই কিন্তু একদম ফ্রেশ। এবং বাইকটি কিন্তু BS6 ইঞ্জিন, মানে BS6 আনঅফিসিয়াল বাইক। এবং বাইকটি টোটালি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। কিন্তু বাইকটির ফুয়েল ট্যাঙ্কের যে গ্লেস আছে, ব্লু বাইকের যে একটা গ্লেস আছে শোরুম থেকে একটা গ্লসি কালার চিকচিক করে, সে ভাবটি কিন্তু এখনও পুরো ট্যাঙ্কিতে আছে। পুরো বাইক জুড়ে এখনও নতুনত্ব ভাবটা কিন্তু রয়ে গেছে। এবং বাইকটির নিচের কন্ডিশন, পাদানি, চ্যাসিস ওভারঅল কিন্তু এগুলো সব ফ্রেশ পেয়ে যাইতেছেন আপনারা। ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু একদম সুপার ফ্রেশ আছে। এবং বাইকটি আপনাদেরকে পেছনের চাকাও যদি দেখাই দিই, দেখেন পেছনের চাকার বিটগুলোও কিন্তু একদম নতুন বরাবর আছে। এখনও এই চাকা নিয়ে আপনারা অনায়াসে অনেক দিন রান করাতে পারতেছেন আপনারা, কেননা তেমন বেশি পুরাতন বাইক কিন্তু আমাদের শোরুমে তেমন আমরা উঠাই না। এবং বাইকটি কিন্তু একদম টোটালি পেছনের অ্যাঙ্গেল থেকে যদি আপনারা দেখতে একটু লক্ষ্য করেন তাহলে দেখলে বুঝতে পারবেন যে পুরো বাইক একদম ফ্রেশ। এবং বাইকটি কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা। তো ঢাকা 53 সিরিয়ালের নাম্বার করা আছে। আপনাদেরকে বাইকটি নিয়ে কোনোই খরচ করতে হবে না। শুধুমাত্র নিয়ে যদি নাম ট্রান্সফার করতে চান তাহলে কিন্তু যে কোনো সময় নাম ট্রান্সফার করে দেওয়া পসিবল। এবং যদি আপনারা শুধুমাত্র এভিডেভিট করে নিজ জেলায় চালাতে চান তাও কিন্তু সম্ভব। আপনারা যেভাবে নেবেন সেভাবে কিন্তু আপনাদেরকে আমরা সার্ভিস দেব। এবং বাইকটির এই সাইড থেকে যদি চাকা, ডিস্ক এবং এবিএসটা লক্ষ্য করেন তাহলে দেখলে বুঝতে পারবেন পুরোটাই কিন্তু একদম ফ্রেশ। ইঞ্জিন কন্ডিশনটা কিন্তু অনেক সুন্দর আছে, আমি চালাইও দেখলাম। এবং বাইকটির সাইডের লুকস দেখতে কেউ বুঝবে না যে এটা সেকেন্ড হ্যান্ড বাইক না নিউ বাইক। একদম কিন্তু টোটালি পুরোটাই ফ্রেশ পেয়ে যাবেন আপনারা। এবং ফুয়েল ট্যাঙ্কের গ্লেসটাও অনেক সুন্দর আছে। এবং বাইকটি কিন্তু মডেল ইয়ার্স 2021 সালে এবং 21-এরই একদম লাস্টের দিকে মেবি বাইকটি শোরুম থেকে উঠানো হয়েছে। এবং বাইকটি আপনাদেরকে সরাসরি মিটার দেখাই দিতেছি। শুধুমাত্র 22 সালটা চলছে এবং 23-এ বাইকটি যে কয় মাস গেছে সেটা চলছে। এবং বাইকটি কিন্তু আর কি টোটালি আমাদের একটা পরিচিত ভাইরই ছিল, উনি কিন্তু ওনার আরও 2টা বাইক আছে। খুব মানে শখবশত বাইকগুলো কিনে থাকে, অনেকজনই এরকম আছে কিন্তু 1-2টা অধিক পরিমাণ বাইক রেখে দেয়। এবং অনেকজনে মানে শখবশত যারা বড় বাইক কেনে বেশি চালাইতে পারে না, কিছুদিন চালাই বিক্রি করে দেয়, অথবা বাইকগুলো আছে মাঝে মধ্যে এক সপ্তাহে একটা বের করে। এ বাইক আলাও সেম এইরকমই একটা কন্ডিশনের কারণে বাইকটি বিক্রি করছে। এবং বাইকটি আপনাদেরকে মিটারটি দেখাই দিতেছি, 6601 কিলোমিটার।
তো 6601 কিলোমিটার বাইকটি রান হয়েছে। বাইকটির ওভারঅল কন্ডিশন আপনারা দেখলেন, চাকা দেখলেন, অবশ্যই আপনারা এসে বাইকটির চাকা, ইঞ্জিন কন্ডিশন সব কিন্তু দেখে মিলাই নেবেন। তো ভিউয়ার্স, এখন হালকা করে আপনাদেরকে বাইকটি একটু সাউন্ড কোয়ালিটি শোনাই দেবো। দেখেন বাইকটি কিন্তু এখন স্টার্ট দেওয়া হইতেছে। বাইকটির সাউন্ডটা আপনারা একদম ফ্রেশ পেয়ে যাইতেছেন, তেমন বাজে সাউন্ডের বাইক আমরা ওইভাবে শোরুমে উঠাই না। তো আশা করি আপনারা বাইকটি সম্পর্কে বিস্তারিত জেনে গেলেন, আর কথা তেমন বাড়াবো না, সরাসরি এখন বাইকের প্রাইজে চলে আসবো। তো বাইকটি কিন্তু 2021-এর লাস্টে শোরুম থেকে এবং 21-এরই মডেল বাইকটি, আর বাইকটি কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা। আপনারা ওভারঅল দেখলেন, আপনাদের কিন্তু নিয়ে তেমন কিছুই খরচ নেই বাইকের। তো এই বাইকের আমরা বগুড়া হুন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি 4,10,000 টাকা। তো 4,10,000 টাকা, এটা কিন্তু টোটালি আমাদের আস্কিং প্রাইস। আপনারা ভালোভাবে বুঝবেন, কারণ বাইকটি কিন্তু আমরা আর কি V3 বাইক আপাতত খুব চাহিদা বেড়ে গেছে, কাস্টমাররা খুব চাইতেছে, কিন্তু আমরা ওইভাবে চাহিদা অনুযায়ী দিতে পারতেছি না। তো তাও অনেক সাবস্ক্রাইবার এর আগে যে কয়টা উঠাইছি, ব্ল্যাক ব্লু যে কয়টা উঠাইছি, ভিডিও দেওয়ার পরের দিনই বাইকগুলো সেল হয়ে গেছে। তো সেই জন্য একটু হাই রেটে বাইকগুলো কেনা লাগতেছে। তো যারা বাইকটা চাইতেছেন তারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই দামাদামি করে, অবশ্যই বড় গাড়ি হিসেবে কিন্তু কম ভাড়া করে আপনাদেরকে দিতে পারবো। তো ভিউয়ার্স, আমার ভিডিও আজকে এই পর্যন্ত। যারা বাইকটি নিতে চাইতেছেন তারা অতি শীঘ্র যোগাযোগ করবেন এবং পরবর্তী বাইকগুলোর ভিডিও দেখতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।